রাতে 11টা বাজে। আর আমরা এখন যাচ্ছি ওদের বাড়িতে, কারণ দুজন গেস্ট আছে, দুজন না 4জন গেস্ট আসছে হঠাৎ করেই। তাদের ট্রেন মিস হয়ে গেছে, তারা এই মুহূর্তে আসছে। ওন আমরা এখন যাই ওদের বাড়িতে, গিয়ে এখন রেডি করি। তারা এসে গেছে, প্রায় অলরেডি রাস্তায় আছে। যাই গিয়ে তারপর বাকি দেখা। চলো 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 তাড়াতাড়ি। একজন প্রচণ্ড চাপে পড়ে গেছে, তার মুখ থেকে আর কোনো কথা বেরোচ্ছে না। সব সময় না প্রচুর প্রচুর বক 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 করে যায়, কিন্তু চাপে পড়ে গেলে আর কোনো কথা আর বেরোচ্ছে না। আমার মধ্যে চুপ কর চ তাড়াতাড়ি। আরে টেন্স লাগছে, যাই হোক না মানে কিসের টেনশনটা কিসের আছে? আরে সবাই আছে, এতজন আছে, ও টেনশন সবেতেই চাপ খেয়ে যাচ্ছে। না অ্যাকচুয়ালি যাই হোক, যারা আসছে তারা খুব স্পেশাল। তো আমি চাইছি না কোনোভাবেই, তারা এমার্জেন্সিতে তো যেভাবেই আসুক, বাট আমি কোনোভাবেই চাইছি না যে কি বলবো, তাদেরকে খারাপভাবে ওয়েলকাম করতে। আর চলো আমরা তাড়াতাড়ি যাই, গিয়ে রেডি করি, তবে তাদেরকে ভালোভাবে ওয়েলকাম করা যাবে। এসে গেল কিনা যায় না পিছন দিকে। না না চলো। গেস্ট আসবে বলে অর্ক একদম বিছানা পরিপাটি করে একদম গুছিয়ে টুছিয়ে রেডি করে রেখে গেছে। জ্বালা, আগের দিনই ভিডিওতে দেখিয়েছি যে কিরকম অবস্থা ছিল। আমি ঘরে এখানে ছিলাম, ঠিক আছে? ঠিক নয়। হ্যাঁ, ওরা এসে গেছে। কেটে রেখেছিল। আমার মা তো খুব গরম জিনিস পছন্দ করে, বলো মা? আমি গরম গরম খাবে। এই অর্ক আনতে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে একটু। কি হলো, রাস্তা চিনতে পারছো? গাড়ি কি থাকবে? গাড়ি চলে যাবে? আচ্ছা ঠিক আছে। কি হলো কি হলো কি হলো? আসছি। কি হলো কি হলো কি হলো? না, ও ফাঁকা জায়গা থেকে ভয় পেয়েছে। না, ভয় করে না, এই তো ভয় নেই, এই তো সবাই আছি, এই তো সবাই আছি। চলো চলো চলো। আচ্ছা ঠিক আছে, চলে এসো চলে এসো চলে এসো। ওয়েলকাম ওয়েলকাম। এই পিঙ্কি এত কান্নাকাটি করছিলি। হ্যাঁ, মা সবসময় বলে তোমার দিদি তো এলোই না। ও বাবা, আরে পতাকা ও সে ওই মুসু করে দিয়েছে। থাকতে হবে। এমন টেলার যা বাড়িতে থেকে জামা বানিয়ে নিয়ে আসতে হবে। কথা বলে কাজ মিটিয়ে আসছে। তোমাদের তো দারুণ ব্যাপার। কটার সময় জানো? 5টার সময় তোমার ফোনে মেসেজ দিয়েছে। হ্যাঁ, ওরা তো টিকিট দিয়ে দেয়। সকালের গাড়ির ব্যবস্থা করছে। কি রে, তুই এখনো চেঞ্জ করিস নি? আচ্ছা ঠিক আছে, এখানে আছে জামা। আমরা দেখো মিষ্টি আনতে পারিনি, আমরা পটল নিয়ে এসেছি। কি দেবে? 11:30 বাজে। ও সোজা করে রাখছে না বলেই ও মোটা হয়ে যাচ্ছে। এই আরে যা, উপরে চলে যা না, উপরে কি শুয়ে পড়। ও ভয় পাচ্ছে। তাহলে তোদের বাড়িতে গিয়ে ওপরে কি করে শুয়ে পড়িস? ও শোয় না। তাহলে তুই অত বড় বাড়িগুলো বানালো বাবা, কি হবে? আমরা যাবো বলে। আচ্ছা আচ্ছা, আমরা যাবো বলে। আমি তো দেখলাম নিজের বাড়ি গিয়ে এরকম শুয়ে আছে। নিজের বাড়ি গিয়ে আবার ভিডিও দেখি, তুই ভিডিওগুলো দেখিস? হ্যাঁ, বাহ, সাবস্ক্রাইব করলে কিন্তু ভিডিও দেখে। দেখেছো, এইরকম লোকগুলোর জন্য কিন্তু সাবস্ক্রাইবার বাড়ছে না। আসো, খেয়েছো তুমি? বাহ, এটা তোর বোন চইয়ের বউ। ও চই সরি। সবাই বলবে অমৃতা কি ভালো মেয়ে, অমৃতা কি ভালো মেয়ে, চুপচাপ করে বসে আছে। আর আমার মা বলবে বাড়ি গিয়ে দেখে আসো, একটুখানি থাকুক, তাহলে বুঝতে পারবে কত ভালো মেয়ে। গুড নাইট। গুড নাইট। এই চই ঘুমা, এখন ঘুমা। চল, আমি কাল সকালে চলে আসবো। টাটা। গুড মর্নিং এভরিওয়ান। সানডে সকালবেলা 6:20 বাজে, আর তাড়াতাড়ি আজ বাজার চলে এসেছি। কারণ তাড়াতাড়ি বাজার করে দিলে তবে রান্না করে দিতে পারবে। ওরা 10:30 বেরিয়ে যাবে, তো সেজন্য তাড়াতাড়ি মাছ মাংসটা নিয়ে চলে যাবো। গিয়ে বা মুরগি রাখছে একদম। গুড
মর্নিং, আজকে সানডে 23rd অফ অক্টোবর। আর আমি সকাল সকাল নিচে চলে এসেছি, এখন জাস্ট 6:40 বাজে। আর আমার অলমোস্ট আদা রসুন ছাড়ানো হয়ে গেছে। এখানে সব মশলা টশলা রেডি করে নিয়ে ওখানে চলে যাব। আর প্রীতম গেছে বাজারে, বাজার করে এনে দেবে আমাকে। আর কালকে অনেক রাত হয়ে গেছিলো, আমাদের ফিরতে প্রায় 12:30 বেজে গেছিলো। গল্প টল্প করে অনেক কিছু প্ল্যানিং করে পাউটি আনতে ভুলে গেছে, হেলমেট আনতে ভুলে গেছে, সেজন্য আবার যাচ্ছে। আর আমি সব কিছু গুছিয়ে বাজার করে নিয়ে চলে এসেছি। খোলাই আছে। গেস্টকে নিয়ে খাটাতে লেগে গেছি আমরা। কে গেস্ট? দিদি বাড়ির লোক, দিদির বাড়ি এটা, আমি বরঞ্চ এখন গেস্ট। এ ভাই কাজ না করার পরে নিজেকে গেস্ট বানিয়ে দিচ্ছে, এরকম পাবলিকও আছে। দিদি বললো করবে, তা আমি বললাম বেগুন কাটো। দিদি বলতেই পারে করবে, তা বলে করাবে? হ্যাঁ ইয়েস। দিদি রেস্ট নেই, যেখানে যাবে সেখানেই লেগে পড়ছে আলু পটল নিয়ে। মানুষ সবাই উঠে পড়েছে, কারোর আর ঘুম হয়নি। আমার একটুও ঘুম হয়নি টেনশনে। বাইরে কেন তুমি চা খেতে খেতে? ভালো লাগে। আজ বাইরে সকালবেলা আমি ধীরে সুস্থে শান্তিতে আস্তে আস্তে চা খাচ্ছি। বহুকাল বাদ বাড়িতে থাকলে চা। হ্যাঁ, আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি আর দিদি রান্না করছে। এটা দেখো কি রান্না করছো? মাছ ভাজা। দিদি আসছি তাহলে, টাটা। 3 পিস মাছ সবাই ভাজা হয়েছে। এই 3 কোনাটা হয়ে যাবে মনে হয়, দেবো এটা পেটিয়ে দিয়েছি। মেনু আজকে খুব সিম্পল, সকালবেলায় সব রান্না হয়ে যাবে, কারণ দিদিরা কিছুটা খেয়ে যাবে, কিছুটা ট্রেনে নিয়ে যাবে। দিদিরা যাচ্ছিলো নাগপুর, আমার ওই যে বলেছিলাম বড় পিসির বড় মেয়ের বাড়ি, তো ওরা যেতে গিয়ে কালকে ট্রেন ক্যান্সেল, তাই লাকিলি আমাদের এখানে আসতে পেরেছে, নইলে এত দূর থেকে আসাটা খুব চাপের ব্যাপার। তো আমাদের তো ভালোই হচ্ছে, সবাই এসে দেখাও হয়ে গেছে। আজকে হচ্ছে ভাত, মুগ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা আর মাছের ঝোল হচ্ছে, যেটা ওরা নিয়ে যাবে, আর চিকেনটা ওরা খেয়ে যাবে। 10:30টার মধ্যে গাড়ি আসবে, কালকে বলে দেওয়া হয়েছে। আমাদের রান্নাটা কমপ্লিট করি। এখানে ব্রেকফাস্ট হচ্ছে ডিম টোস্ট, ব্রেকফাস্ট। আর এই চই আরটা খা, তারপর ভাত একটু কম খাস। এই আমাদের 2 অতিথি দুজনেই বসেছে। অমৃতা কি দেখবে? ওয়ান্দার মুন্না, চালাও ওয়ান্দার মুন্না। দিদি এখন আমার হয়ে ক্যামেরা করছে আর আমি একটু নাড়ছি, ঠিক আছে? দিদি ম্যাক্সিমামটা করেছে, আমি পেঁয়াজ ভাজছিলাম, তারপরে কষিয়েছে। প্রেশার কুকারে হচ্ছিল, তারপর প্রেশার কুকারে আর আমাদের জায়গা হয়নি, তো এটা আবার কড়াতে শিফট হয়ে গেছে। এটা করলেই হয়ে যাবে। আর এত কম সময়ের জন্য আসার জন্য তোমাদের শাস্তি হবে, তোমাদের ট্রেন আরও আচ্ছা না, এটা বলবো না, না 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 এরকম বলছি না, এরকম বলছি না। ঠিক আছে, তোমরা আবার পরে একটু বেশি সময় নিয়ে আসবে, ব্যাস তাহলেই হবে। রাতে 2টোর মধ্যে আমি আমার একটু মন খারাপ করছে ঠিকই, আর ভালোও লাগছে। এই যে মানুদা আর অর্ক গিয়েছিল বাজারে, তো কি বাজার করলে? আমার বাজারটা কেমন লাগলো বলো? আমার তো খুব সুন্দর লেগেছে, খুব ফ্রেশ সবজির বাজার এবং মাংসের বাজার, মাছের বাজার সব আমরা ঘুরে দেখলাম। তাতে মনে হলো আমাদের ওখান থেকে এইখানকার বাজারটা খুবই বড় এবং প্রচুর সম্ভার রয়েছে, জিনিসপত্র এত ভালো লেগেছে, অসাধারণ। দেখাই একটু, হ্যাঁ দেখাও দেখাও। এই যে ফ্রেশ ঝিঙে, মাছের ঝিঙে খুব ভালো, 40 টাকা কিলো। মাচা থেকে না, বাজার থেকেই তুলে এনেছে। আরো আছে, পটল আছে, পটল আছে, পটল আছে। এগুলো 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 ফুল দিয়ে সেই নাগপুরে গিয়ে কি রান্না করবে? পটল পোস্ত। সেই পটল আর কি পেয়ারা এনেছি। ইয়েস, পেয়ারাটা হচ্ছে আমার সবথেকে ভালো লেগেছে, বারুইপুরের পেয়ারা। বারুইপুরের পেয়ারা? হ্যাঁ, বারুইপুর থেকে আসে এই পেয়ারাগুলো, খেতে দারুণ, খুব টেস্টি হয়। নাও, নিজে রান্না করেছো, খাও। ঠ্যাঙের পিস দিয়ে একটা খান। সবারই মোটামুটি খাওয়া ডান, ব্যাগ ফ্যাগ গোছানো চলছে। আবার একজন শুয়ে আছে এখানে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আসবো আবার, খুব ভালো লাগলো এসে, আসলাম, খেলাম দিলাম, সব হলো, শুধু গল্পটাই হলো না। হ্যাঁ, খাবার যেগুলো আমরা স্ট্যাটাসে দেখতাম সেগুলো খেয়ে গেলাম। আবার কবে আসবে বলো? আবার ছুটি পেলেই, সুযোগ পেলেই চলে আসবো। না ট্রেন এসো, ক্যান্সেল হলে তো আসবো, আর ট্রেন ক্যান্সেল না হলেও আসবো। ঠিক আছে, ঠিক আছে বলে বের করছে এখন। না মানুষ এখন রেডি হচ্ছে, আমি এখন রেডি হচ্ছি, শুরু করছি। এবার আমরা এখন আমাদের পালপিটেশন উঠে গেছে অলরেডি ধরার জন্য।
আমরা একবার ফেল করেছি, আরেকবার ফেল করতে চাই না। না না 10টা আকাশ অবশ্যই। বাই। আমরা তাহলে ঘুরে আসি। আমরা এই ফাঁকে আমরা যে ঘুরতে পেরেছি, একসঙ্গে দুটো সফর হয়ে গেল আমাদের। সফর হ্যাঁ, তাই তো? হ্যাঁ ছোটখাটো। তোমার চশমার শেপটা খুব ভালো। একদিন ওখানে পিছিয়ে শুক্রিয়া গেলাম, শুক্রিয়া। আমরা একদিন আর একটু প্রশংসা কর। আর কি প্রশংসা করব? এখন ট্রেনে তুই তোর যাওয়ার ইচ্ছে আছে না থাকার ইচ্ছে আছে সেটা বল। দুটোরই ইচ্ছা আছে। দুটোর ইচ্ছে আছে। পত্র নিয়ে আমি উইথ মানিকদা, আমাদের মানুদা, হ্যাঁ, টাটা। জলের বোতল টাটা করে দাও। দেখা হবে। আমরা ঝটিকা সফর সেরে গেলাম। হ্যাঁ, খুব ভালো লাগলো। ওরা গাড়িতে উঠে গেছে অলরেডি। এই শোন না, টাটা। তোমার জন্য ওগুলো আছে। আবার কবে? বাই। যাবো যাবো যাবো। এই অর্ক আমাকে নিয়ে চলে যা। সাবধানে যেও, ট্রেনে উঠে জানিও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, টাটা টাটা। যাবো যাবো যাবো, টাটা। হ্যাঁ হ্যাঁ দাদা। এই যে এটা হচ্ছে ওদের মাছের ব্যাগ, এত কিছু করে মাছের ব্যাগটা নিয়ে যেতে ভুলে গেছে। এসে দাঁড়িয়ে আছি ব্যাগ নিয়ে, ওরা এখনো আসেনি। দেখা যাক, ট্রেন তো 12টা 40, আজকে রবিবার আছে, ফাঁকাই আছে, তো আশা করছি ওরা টাইমেই চলে যাবে। করবে করছিল, দিদিও বলছিল। দাঁড়া এখানে, আসছে তোকে দেখতে। উফ, বাবা শান্তি, দেখে শান্তি। না আমি আর দেখিনি। ঠিক আছে ঠিক আছে, সাবধানে যাও। টাটা টাটা, সাবধানে যাও, পৌঁছে যাবে, সাবধানে যাও। ঠিক আছে হ্যাঁ। আর এক্ষুনি ছর্দি ফোন করেছিল, বললো ওরা হাওড়া ঢুকে গেছে। যাই হোক, আমি খুব টেনশনে ছিলাম, শোনা এতক্ষণ ধরে আমি কিছু করতেও পারছি না, চুপ করে বসেছিলাম 1 ঘন্টা, যে মানে ওরা মানে পৌঁছে যাক আর কি স্টেশনে, কারণ ট্রেন অলরেডি কালকে ক্যান্সেল ছিল, আজকে নিশ্চয়ই হবে না। ওরা খুবই অল্প সময়ের জন্য এলো, কিন্তু যেটুকু সময় একসঙ্গে থাকলাম খুবই ভাল লাগলো। কারণ আমার দেশের বাড়ি এতটাই দূরে, মানে আমার নিজের বাড়ির দাদারা, দিদিরা, পিসিরা, পিসির মেয়েরা, জামাইবাবুরা, দিদিরা, ওরা এত দূরে থাকে যে খুব কমই যাওয়া আসা হয়, ফোনে কথা হয়, সবই ঠিক আছে, বাট এই যে এইটুকু সময় দেখা, এটাও অনেকটা। 2:15 বাজে, জাস্ট এলাম, এসে চান ফান করে রেডি হয়ে, আর এখন ওরা খাবারের ব্যবস্থা করছে। আজ এখানে খেলাধুলাও দেখা হবে, আর তারপর তার সাথে হবে লাঞ্চ। এই যে আজ খেলা হচ্ছে, সেজন্য আজকে আমরা সবাই নিচে। কি বানিয়েছো? রাইস আর একটু চিকেন, চিকেন তো সকালেই হয়ে গেছিল, রাইসটা পরে। তো ভাত বলেছিলাম, ভাত করো সিম্পল। ইন্ডিয়া পাকিস্তান খেলা হলে একটু ভালো কিছু হয় আর কি। হ্যাঁ, সেটাই আসলে এই হচ্ছে চিকেন, রাইস আর স্যালাড। এখনো খেলা চলছে, আর এনারা এখনো খেলা দেখছেন। আচ্ছা ঘুম পাচ্ছে, কালকে রাত্রে মাত্র 4 ঘন্টা ঘুমিয়েছি, ঘুম পাচ্ছে, কিন্তু খেলাটাও এমন জায়গায় চলে যাচ্ছে যেখানে না দেখেও পড়ে। 5:30 বাজে, জাস্ট আমি খেলাটা দেখে বাড়ি এলাম। তো অবভিয়াসলি আমরা জিতে গেছি, আর প্রচুর বোম ফাটছে, মানে হয়তো কেউ কেউ বাজি টেস্ট করছে, আগামীকাল কালীপুজো সেই জন্য। আর অনেক সময় ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ হলে তো প্রচুর বোম ফোম ফাটেই। খেলা তো দারুণ হয়েছে, আর আমি জাস্ট ঘরে ঢুকেই জামা কাপড়টাকে আগেই ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। ওখানেও জামা কাপড় সব আমার এখানে মেলা হয়ে গেছে, মা নিচে রাখছে, চা খাবো, তো চা খেতে যাই। এসে দেখি এসেও কিছু কাজ আছে, কাজের কোনো শেষ নেই, আর ছুটি। 6:30 বাজে, আগামীকাল হচ্ছে কালীপুজো এবং দিওয়ালি দুটো। তো আমাদের যে লাইটসটা রয়ে গেছে, তো সেই লাইটটা আমরা এখন লাগানোর ব্যবস্থা করছি। মুসুরি বলেছে যে সবাই লাইট লাগাইছে, তোমরা কবে লাইট লাগাবে? আমরা কবে লাইট লাগাবো, আমি তখন বললাম তাহলে আমরা এখনই লাইট লাগাবো। আর তো ঘরেই ফাটাচ্ছে, তো সবাই তো ঘরেই ফাটায়, কেউ আবার রাস্তায় ফাটায়। ঘরের ভেতরে ফাটাচ্ছে, তার মানে বৌদির এই গানটা খুব ফেভারিট। কোন গানটা যেটা বাইরে চলছে? শ্যামা সঙ্গীত। হ্যাঁ, তাই জন্য চালিয়েছে। সেগুলো চালিয়েছে, বৌদি ফেভারিট বলে। একজন পাগল হয়ে যাচ্ছে, জ্বালাবো জ্বালাবো করে, নে জ্বালা। এই লাইটটা বন্ধ করি আগে, দাঁড়া, আগে লাইটটা বন্ধ করি, দাঁড়া। সব বন্ধ কর আগে। সব বন্ধ করবো? আচ্ছা ঠিক আছে, জ্বালা। আরে বাহ, এবার আমাদের এখানে লাইট জ্বলছে। বৌদি এবার দেখো, যদি এইটা বন্ধ করে দিলে কিরকম করে লাগে। এটা বন্ধ করে দিলে বন্ধ করে দাও।
বাহ, কি সুন্দর লাগছে না? তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর লাইক দেবেন আর বেল দেবেন আর সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করবেন, ওটা যেটা বলতে চাইছি। টাটা টাটা করে দাও, টাটা টাটা টাটা।